হ্যালো ভিউয়ার্স, লেটস টক অ্যাবাউট চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক ওয়েলকাম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মায়েদের যদি ঠান্ডা লেগে থাকে, সর্দি কাশির সমস্যায় যদি মায়েরা ভোগেন, তো সেক্ষেত্রে মায়ের থেকে কি বাচ্চার ঠান্ডা লাগার মতন সমস্যা হতে পারে? মায়ের ব্রেস্ট মিল্ক থেকে কি বাচ্চাদের সর্দি কাশি বা ঠান্ডা লাগার মতন সমস্যা হতে পারে? কোন কোন ক্ষেত্রে কি করা যেতে পারে যাতে বাচ্চাদেরকে আমরা সুস্থ রাখতে পারি, ইত্যাদি বিভিন্ন ইনফরমেশন আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা তোমরা অবশ্যই পুরোটা দেখো, এতে তোমাদের একটা হেল্প হতে পারে। সো লেটস গেট স্টার্টেড। তো দেখো, নর্মালি ঠান্ডা লাগা, সেখান থেকে সর্দি হাঁচি কাশির সমস্যাগুলো হয়ে থাকে ভাইরাল ইনফেকশনের ফলে। এবার যার এই ভাইরাল ইনফেকশনের ফলে সর্দি কাশি হাঁচির মতন সমস্যা হচ্ছে, সেই ব্যক্তির হাঁচি কাশি থেকে যে ড্রপলেটগুলো বেরোয় বা সহজ ভাষায় বলতে গেলে জলের মতন দেখতে যে ছোট ছোট কণাগুলো বেরিয়ে থাকে হাঁচি কাশির ফলে, বা যে সমস্ত মিউকাস বা শ্লেষ্মা বেরিয়ে থাকে নাক ঝাড়ার ফলে, সেই সমস্ত ড্রপলেটস বা মিউকাস বা সর্দি, সেগুলো থেকে কিন্তু ভাইরাস কোনো সুস্থ মানুষের দেহে প্রবেশ করতে পারে এবং তার ফলে সেই ব্যক্তিও কিন্তু ভাইরাল ইনফেকশনের শিকার হয় এবং তারও কিন্তু সর্দি হাঁচি ঠান্ডা লাগার মতন সমস্যা দেখা দিতে পারে। এই কারণেই কিন্তু বলা হয়ে থাকে যে বাচ্চারা যে বাড়িতে আছে, সেই বাড়িতে যদি এমন কোনো ব্যক্তি থাকে যার হাঁচি কাশির মতন সর্দির মতন সমস্যাগুলো রয়েছে, তাকে বাচ্চার থেকে কয়েকটা দিন দূরে রাখতে। তবে এইরকম ভাইরাল ইনফেকশনের শিকার যদি মা হয়ে থাকেন, সেক্ষেত্রে মায়ের তো হাঁচি কাশি সর্দি এরকম সমস্যাগুলো হবেই, আর মাকে তো বাচ্চার কাছাকাছি আসতেই হবে। বাড়ির অন্যান্যরা হয়তো বাচ্চার থেকে দূরত্ব বজায় রাখতে পারেন ঠান্ডা লাগলে সর্দি কাশি সমস্যা হলে, কিন্তু মাকে তো বাচ্চার কাছাকাছি আসতেই হবে। মাকে বাচ্চার বিভিন্ন রকম কাজকর্ম করতে হয়, বাচ্চাকে খাওয়াতে হয়, ঘুম পাড়াতে হয়, ইত্যাদি ইত্যাদি নানান কাজকর্ম মাকে কিন্তু করতে হয়। সেক্ষেত্রে কি হবে? দেখো, যেহেতু মা বাচ্চার কাছাকাছি সব থেকে বেশি সময়ের জন্য থাকেন, সব থেকে বেশি মাই বাচ্চার কাছাকাছি থাকেন, সেই জন্য কিন্তু মায়ের যদি ঠান্ডা লাগা সর্দি হাঁচি কাশির মতন সমস্যাগুলো হয়, মানে ভাইরাল ইনফেকশনের ফলে এরকম সমস্যাগুলো হয়ে থাকে, তাহলে কিন্তু বাচ্চারও সেখান থেকে ভাইরাল ইনফেকশন হওয়ার, সেখান থেকে বাচ্চার সর্দি কাশি হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তাহলে এবার তোমাদেরকে বলি যে সারাদিনের মধ্যে চলতে ফিরতে কিভাবে মায়ের থেকে জীবাণুটা বাচ্চার দেহে চলে আসছে। আমরা অনেক সময় ধরতেই পারি না যে এভাবেও মায়ের দেহ থেকে জীবাণুটা বাচ্চার দেহে চলে যেতে পারে। খুব সিম্পলভাবে আমি কয়েকটা উদাহরণ তোমাদেরকে বলার চেষ্টা করছি। এইগুলো যদি তোমরা খেয়াল করে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে যে হ্যাঁ, এইভাবে বাচ্চার দেহে কিন্তু মায়ের দেহ থেকে ইনফেকশনটা ছড়াতে পারে, বাচ্চারও ঠান্ডা লাগার মতন সমস্যাগুলো হতে পারে। খুব সিম্পলভাবে দেখো, সারাদিন ধরে মা হয়তো কোনো একটা ড্রেস পরে আছেন বা কোনো একটা ওড়না গায়ে দিয়ে আছেন। এবার মা হয়তো ঘরের অন্যান্য কাজকর্ম করছেন, হঠাৎ করে মায়ের মনে হলো একটু নাকটা সুরসুর করছে বা নাক দিয়ে একটু জল বেরোচ্ছে বা মায়ের হাঁচি পেলো, তো জাস্ট মা তখন কাজ করতে করতে কি করেন, ওড়নাটাকে নিয়ে একটু নাকের কাছে দিলেন, নাকটাকে ডললেন, বা না যদি হাঁচি আসে তো হাঁচিটা দিলেন, ব্যাস ওড়নাটাকে আবার গায়ের মধ্যে রেখে দিয়েছেন, বা যে জামাটা পরেছেন যে পোশাকটা পরেছেন সেটা পরে নানা রকম কাজ করছেন। এবার মা আসময় কি করলেন, বাচ্চার কাছে গেলেন, বাচ্চাকে একটু কোলে তুললেন বা বাচ্চাকে এরমভাবে কোলে তুলে দুধ খাওয়াচ্ছেন বা কিছু একটা খাওয়াচ্ছেন। তখন বাচ্চা হয়তো সেই ওড়নাটা বা সেই জামাটা ধরে নিজের মুখের কাছে নিজের নাকের কাছে এনে ঘষছে। ওই ওড়নাটায় কিন্তু মা যখন হাঁচি দিয়েছিল বা মা যখন নাক শুশুর করছিল, সেই সময় নাকের মধ্যে মা ওই ওড়নাটা জামাটার ওই পোর্শনটা ধরে নাকটাকে একটুখানি রাব করেছে। তার ফলে কিন্তু জীবাণুটা মায়ের ওই ড্রেসে লেগে রয়েছে। এবার সেই জামাটা সেই পোর্শনটা ধরে বাচ্চা যখন নিজের মুখের কাছে নিজের নাকের কাছে দিচ্ছে, বাচ্চার মধ্যে কিন্তু জীবাণু চলে যাচ্ছে। তাহলে বুঝতে পারলে আমাদের অলক্ষ্যে কিভাবে বাচ্চার দেহের মধ্যে ভাইরাসটা চলে যাচ্ছে। এর ফলে বাচ্চার ঠান্ডা লাগার মতন সমস্যা হতে পারে। আমরা অনেক সময় বাচ্চাকে যখন কিছু খাওয়াই, তখন করে কি একটু নিজে টেস্ট করে দেখে নিই যে খাবারটা ঠিকঠাক আছে কিনা। এবার কোনো মায়ের ধরো অলরেডি ভাইরাল ইনফেকশন হয়ে রয়েছে এবং তার ফলে মায়ের সর্দি কাশির মতন সমস্যায় ভুগছেন মা। সেই মা ধরো বাচ্চাকে খাবারটা খাওয়ানোর আগে একটু নিজে মুখে টেস্ট করে দেখতে চাইছেন, তো হাত দিয়ে খাবারটা মুখে নিলেন এবং টেস্ট করলেন। এবার তারপরেই মা সেই হাত দিয়েই, মানে নিজের মুখে দেওয়া হাতটা দিয়ে বাচ্চাকে আবার খাবারটা খাওয়ালেন। বা হতে পারে বাচ্চাকে যে চামচে করে খাবারটা খাওয়াচ্ছেন, মা আগে একটু টেস্ট করে নিচ্ছেন যে খাবারটা ঠিকঠাক আছে তো, চামচটা খাবার সময় চামচটা মা আগে মুখে নিলেন এবং টেস্ট করে দেখলেন খাবারটা ঠিকঠাক আছে কিনা। সেই চামচটা দিয়ে আবার মা কি করলেন, তারপরে বাচ্চাকে খাবারটা খাইয়ে দিলেন। তার ফলে মায়ের মুখের থেকে কিন্তু জীবাণুটা বাচ্চার দেহে চলে গেল ইজিলি, যেহেতু তার আগেই মা নিজের মুখে দিয়ে খাবারটাকে টেস্ট করেছেন, তারপর চামচটাকে ধরনি বা নিজের হাতটাকে না ধুয়ে বাচ্চাকে খাইয়ে দিয়েছেন। ফলে জীবাণুটা কিন্তু এইভাবে বাচ্চার দেহে চলে যেতে পারে, ফলে বাচ্চারও ঠান্ডা লাগার মতন সমস্যাগুলো হতে পারে। এছাড়া ধরো মায়েরা বিভিন্ন রকম কাজকর্ম করছেন, হঠাৎ একটা জায়গায় একটু নিজের হাত দিয়ে নাকটা পরিষ্কার করেছেন, করে বাচ্চার কোনো একটা খেলনা ধরেছেন বা অন্য কিছু একটা ধরেছেন। বাচ্চা যখন সেই খেলনাটা নেবে, খেলবে, মুখে দেবে বা নাকের কাছে ধরবে,
তার ফলে বাচ্চার দেহের মধ্যেও কিন্তু জীবাণুটা চলে যাবে। তো এরকম মায়ের যদি সর্দি কাশির মতন সমস্যা বা ঠান্ডা লাগার মতন সমস্যা হয়ে থাকে ভাইরাল ইনফেকশনের ফলে, সেক্ষেত্রে কিন্তু সারা দিনের কাজকর্মের মধ্যে দিয়ে মায়ের মাধ্যমে জীবাণুটা বাচ্চার দেহের মধ্যে চলে যেতে পারে। এমনকি মায়ের যদি এরকম ভাইরাল ইনফেকশনের ফলে সর্দি কাশির মতন সমস্যা হয়, মা অনেক সময় কি করেন, বাচ্চার মুখের কাছে গিয়ে স্বাভাবিকভাবে বাচ্চাকে আদর করতে ইচ্ছে করে, তো বাচ্চার মুখের কাছে গিয়ে মা কথা বলেন। এই যে যখন আমরা কথা বলি একদম মুখের কাছে গিয়ে, তখনও দেখবে, মানে তোমরা লক্ষ্য করবে, আমরা যখন কোনো একটা আয়নার সামনে বা কাঁচের সামনে দাঁড়িয়ে যদি কথা বলি, দেখবে আয়নার গায়ে ভিজে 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 একটা স্তর মতন পড়ে গেছে। তো এই যে ড্রপলেটগুলো, যেই মায়ের মধ্যে অলরেডি ঠান্ডা লাগার মতন সমস্যা রয়েছে, ভাইরাল ইনফেকশনের ফলে যা সমস্যা চলছে, সেই মা যদি বাচ্চার মুখের সামনে গিয়ে এইভাবে কথা বলেন, তাহলেও কিন্তু বাচ্চার মধ্যে জীবাণুটা চলে যেতে পারে। বা বাচ্চার মুখের কাছে গিয়ে মা যদি আদর করেন, বাচ্চাকে একটু গাল ধরে আদর করে থাকেন, সেক্ষেত্রেও কিন্তু বাচ্চার মধ্যে জীবাণুটা চলে যেতে পারে। তাহলে বুঝতে পারলে তো, যদি মা ভাইরাল ইনফেকশনের ফলে সর্দি কাশির মতন সমস্যায় ভুগে থাকেন, সেক্ষেত্রে কিন্তু সারা দিনের কাজকর্মের মধ্যে দিয়েই বাচ্চার দেহের মধ্যে অজান্তেই জীবাণুটা চলে যেতে পারে এবং বাচ্চাও কিন্তু সর্দি কাশির মতন সমস্যায় ভুগতে পারে। এবার বলি ব্রেস্ট মিল্কের কথা। মানে মায়ের যদি ভাইরাল ইনফেকশনের ফলে সর্দি কাশি ঠান্ডা লাগার মতন সমস্যা লেগে থাকে বা চলছে, এই অবস্থায় যদি মা বাচ্চাকে ব্রেস্ট মিল্ক খাওয়ান, সেই ব্রেস্ট মিল্কের মধ্যে দিয়ে কি জীবাণুটা বাচ্চার দেহে চলে যেতে পারে? তাহলে সহজ কথাই হচ্ছে না। সাধারণত ভাইরাল ইনফেকশনের ফলে যে সমস্ত সর্দি কাশিগুলো হয়ে থাকে বা কোনো ফ্লু যদি হয়ে থাকে, সেগুলোর কোনো জীবাণুই কিন্তু ব্রেস্ট মিল্কের মধ্যে দিয়ে বাচ্চার দেহে যায় না। বরং এই সময়টাতে, মানে যখন সর্দি কাশির মতন সমস্যা লেগে রয়েছে বাড়ির পরিবেশে, তখন কিন্তু বাচ্চাদেরকে ব্রেস্ট মিল্ক খাওয়ানো উচিত। কারণ ব্রেস্ট মিল্কের মধ্যে যে অ্যান্টিবডিটা থাকে, সেটা কিন্তু বাচ্চাদেরকে এরকম সর্দি কাশির হাত থেকে বাঁচাতে সাহায্য করবে। তো ব্রেস্ট মিল্ক যেটা বাচ্চাকে মা দিচ্ছেন, তার মধ্যে কিন্তু কোনো রকম সেই জীবাণুটা থাকে না। ফলে ব্রেস্ট মিল্ক মা কিন্তু বাচ্চাকে খাওয়াতেই পারে। মায়ের যদি সর্দি কাশির মতন সমস্যা ভাইরাল ইনফেকশনের ফলে হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু মায়ের বাচ্চাকে ব্রেস্ট মিল্ক খাইয়ে যাওয়া উচিত। কিভাবে সতর্কতা মেনে খাওয়ানো উচিত সেগুলো তোমাদের সাথে পরে শেয়ার করছি। এবার দেখো, অনেক সময় হয় কি, আমরা যদি অসতর্কভাবে ব্রেস্ট মিল্কটা খাওয়াই, তাহলে কিন্তু বাচ্চার আবার সমস্যা হতেই পারে। তো শুধু ব্রেস্ট মিল্কটার মধ্যে কিন্তু কখনোই ওরকম জীবাণু মায়ের দেহ থেকে বাচ্চার দেহে আসে না। কিন্তু ধরো মা বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করাতে বসেছেন, এবার মা নিজের নাকটাকে একটু রাব করেছেন বা হাত দিয়ে একটু কেশেছেন, তারপর সেই হাতটাই না ধুয়ে হয়তো বাচ্চাকে যখন ব্রেস্ট ফিড করাচ্ছেন, তখন নিজের ব্রেস্টটাকে ধরে বাচ্চার মুখের মধ্যে দিচ্ছেন। এই অবস্থায় কি হচ্ছে, সেই হাতটা তো মায়ের ব্রেস্টে লেগেছে। এবার বাচ্চা যখন সেই ব্রেস্টে মুখ দেবে, তখন সেখান থেকে কিন্তু জীবাণুটা বাচ্চার মুখ দিয়ে বাচ্চার দেহের মধ্যে চলে যেতে পারে। কারণ ব্রেস্ট ফিডিং করানোর আগে যে হাতটা দিয়ে মা তার ব্রেস্টটাকে ধরে বাচ্চার মুখে দিয়েছিলেন, সেই হাতটা কিন্তু মা পরিষ্কার করে ধরনি। তার আগে কিন্তু অলরেডি মা তার নাকটা পরিষ্কার করেছেন বা কেশেছেন, ফলে তার হাতে কিন্তু জীবাণু লেগেছিল। সেই জীবাণুটা ব্রেস্টে লাগলো এবং ব্রেস্ট থেকে বাচ্চার দেহের মধ্যে চলে গেল। তাই জন্য ব্রেস্ট ফিডিং করানোর আগেও কিন্তু মায়ের হাতটা পরিষ্কার করে ধোয়া উচিত। তাই জন্য অযথা নাকে মুখে হাত দেওয়া তো এক উচিত না। আর যদি মা এরকম নাকে মুখে হাত দিয়েও থাকেন, সেক্ষেত্রে হাতটা পরিষ্কার করে তবেই বাচ্চার কাছে আসা উচিত। তাহলে হাঁচি কাশির মাধ্যমে যে ড্রপলেটসগুলো বেরোচ্ছে বা ছোট ছোট জলের কণার মতন যেগুলো বেরোয়, বা যদি শ্লেষ্মা বেরোয় নাক থেকে বা মিউকাস বেরিয়ে থাকে, সেগুলো যেখানে যেখানে লাগবে, সেটা যদি বাচ্চার দেহে কোনো কারণে যায়, সেখান থেকে কিন্তু বাচ্চাদের ভাইরাল ইনফেকশন হতে পারে। তবে শুধু ব্রেস্ট মিল্ক যেটা মায়ের দেহ থেকে একেবারে বেরোচ্ছে, বাচ্চা মুখে নিচ্ছে, সেই ব্রেস্ট মিল্কের মাধ্যমে কিন্তু ভাইরাল ইনফেকশন ছড়ায় না। তাহলে এবার তোমাদের সাথে শেয়ার করি যে আমরা ঠিক কী প্রোটেকশন নিলে মায়ের দেহ থেকে বাচ্চার দেহে জীবাণুটা যাবে না, বাচ্চাদের ঠান্ডা লাগার মতন সম্ভাবনাটা থাকবে না। হ্যাঁ, তো ফার্স্ট যেটা আমাদের করতে হবে, মায়ের নিজের কথা চিন্তা করে এবং সাথে সাথে বাচ্চার কথা চিন্তা করে ঠান্ডা যাতে চট করে মায়ের না লাগে, সেই ব্যবস্থাটা আগে নিতে হবে। যদি ঠান্ডা লাগার মতন সমস্যাটা নাই হয়, তাহলে আর পরবর্তীকালে বাচ্চারও ঠান্ডা লাগার মতন সমস্যাটা হবে না। তো তার জন্য যা যা প্রোটেকশন নেওয়ার, সেগুলো আমাদের নেওয়া উচিত। শীতকালে যা যা উলেন পোশাক পরা উচিত, ঠান্ডা জিনিসপত্র যতটা সম্ভব আর কি নিজেদেরকে প্রোটেক্ট করে রাখা যায় ঠান্ডার থেকে, যাতে চট করে ঠান্ডা লাগার মতন সমস্যা না হয়, সেই ব্যবস্থাগুলো আমাদের নিতে হবে, মা হিসেবে গ্রহণ করতে হবে। এটা হচ্ছে সবার আগে করা উচিত। 2 নম্বর হচ্ছে, যদি মায়ের ঠান্ডা লেগে যায়, মানে সর্দি কাশির সমস্যা মায়ের অলরেডি শুরু হয়ে গেছে, যদি এরকম হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই মাস্ক ব্যবহার করা উচিত, বিশেষ করে যখন আমরা বাচ্চার কাছাকাছি যাব তখন। এটা কিন্তু মায়ের জন্যই যে প্রযোজ্য তা না, বাড়িতে যারা যারা অন্যান্যরা রয়েছে, তারাও যদি হাঁচি কাশির মতন সমস্যায় ভাইরাল ইনফেকশনের শিকার হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে তাদেরও কিন্তু মাস্ক ব্যবহার করা উচিত, অথবা বাচ্চার থেকে দূরত্ব মেনটেন করা উচিত। এবার মা তো বাচ্চার থেকে খুব একটা দূরত্ব মেনটেন করতে পারবেন না,
তো সেক্ষেত্রে যখনই মা বাচ্চার কাছাকাছি যাবেন তখন একটা পরিষ্কার মাস্ক মায়ের কিন্তু পরা উচিত। 3 নম্বর আমরা যেটা করতে পারি, মা যখন অন্যান্য কাজ করছেন, নানা রকম কাজ করছেন, মাঝে মাঝে কাশছেন, মাঝে মাঝে হাঁচি দিচ্ছেন, নাক পরিষ্কার করছেন, তো এই সমস্ত অন্যান্য কাজ করার পর যখন মা বাচ্চার কাছে যাবেন, মানে যখনই মা বাচ্চার কাছে যাবেন বা বাচ্চার কিছু ধরবেন বা বাচ্চাকে ধরবেন বা বাচ্চাকে খাওয়াবেন বা ঘুম পাড়াবেন, বাচ্চা সংক্রান্ত যখন কোনো কাজ করতে যাবেন মা, তখনই কিন্তু মায়ের হাতটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে ফেলা উচিত হ্যান্ড ওয়াশ দিয়ে। 4 নাম্বার আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে, আমরা তো সবসময় ঘরের মধ্যে ধরো একটা পোশাক পরে ঘুরে বেড়াচ্ছি, কাজকর্ম করছি, সেই পোশাকটায় আমাদের নানান সময় নানা রকমের হাঁচি কাশির ছিটেগুলো লাগতে পারে, মানে ড্রপলেটসগুলো লাগতে পারে। তো আমাদের অজান্তেই আমরা অনেক সময় নাকটা ঘষছি, ওড়না দিয়ে হয়তো নাকটাকে রাব করছি। হ্যাঁ, যখন বাচ্চার কাছাকাছি মাকে আসতেই হবে, খাওয়ানোর সময়, ঘুম পাড়ানোর সময়, কোলে নেওয়ার সময়, এইরকম টাইমগুলোতে কিন্তু মা ফটাফট করে নিজে যে ড্রেসটা পরে এতক্ষণ ঘরের কাজকর্ম করেছেন সেটাকে জাস্ট ছেড়ে ফেলে একটা অন্য ড্রেস, মানে যেটা একদম একটু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে, এরকম টাইপের কোনো নাইটি হোক বা কোনো একটা অন্য কামিজ হলো বা কোনো একটা হাউস কোট টাইপের কিছু একটা মা পরিষ্কার একটা কিছু কাপড় পরে নিলেন, তারপর বাচ্চাকে কোলে নিলেন বা বাচ্চাকে ধরলেন। এবং সেই সময় তো মা নিজের মাস্ক পরতে পারেন এবং হাত দুটোকে ধুয়ে বাচ্চাকে কোলে নিতে পারেন বা বাচ্চাকে ফিট করাতে পারেন। 5 নাম্বার যেটা মায়ের মনে রাখা উচিত সেটা হচ্ছে, এই টাইমে মানে মায়ের যখন সর্দি কাশির মতো সমস্যা চলবে সেই টাইমে না বাচ্চার একদম মানে মাস্ক ছাড়া ওপেন অবস্থায় বাচ্চার মুখের কাছে গিয়ে কথা বলা বা বাচ্চাকে মুখের কাছে গিয়ে আদর করা, এই সমস্ত কাজগুলো করা উচিত না। বা বাচ্চারাও অনেক সময় হাত দিয়ে আঙুল দিয়ে আমাদের নাক মুখগুলো ধরতে চায়, তো এই টাইমে যাতে বাচ্চাও আমাদের নাকে মুখে হাত না দিতে পারে সেটাও আমাদের খেয়াল রাখা উচিত। 6 নাম্বার যে ব্যাপারটা আমাদের মনে রাখা উচিত সেটা হচ্ছে, যত তাড়াতাড়ি সম্ভব মাকে নিজের সুস্থতার জন্য যা যা ব্যবস্থা নেওয়ার সেগুলো নিতে হবে। মানে ওষুধ খেয়ে হোক, গার্গল করে হোক বা হোম রেমেডির মাধ্যমে হোক, মায়ের চেষ্টা করতে হবে যেন মা তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। এই যে মায়ের ভাইরাল ইনফেকশনের ফলে সর্দি কাশির সমস্যাটা চলছে সেটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে ওঠে। অনেক মায়েরাই আছেন যারা নিজের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল করেন না বা নিজের অসুস্থতার প্রতি নজর দেন না, সেরে ওঠার কোনো ব্যবস্থা নেন না। এটা কিন্তু ঠিক না, মায়ের নিজের জন্য যেমন ঠিক না, বাচ্চার জন্য কিন্তু ঠিক না। মা যদি খুব তাড়াতাড়ি নিজের সেরে ওঠার মতন ব্যবস্থাগুলো নিতে পারেন, ওষুধ খেয়ে হোক, গার্গল করে হোক, তাহলে মা নিজেও সুস্থ হয়ে উঠবেন, মায়ের শরীর মন দুটোই ভালো থাকবে, আর বাচ্চার মধ্যেও জীবাণু সংক্রমণের কোনো সম্ভাবনা থাকবে না। এছাড়া আরেকটা যে ব্যাপার আমাদের মনে রাখতে হবে সেটা হচ্ছে, যখন মায়ের সর্দি কাশি ঠান্ডা লাগার মতন সমস্যা থাকবে, ভাইরাল ইনফেকশনের ফলে এরকম সমস্যায় মা ভুগবেন, তখন কিন্তু মা এরকম কখনোই করা উচিত না যে বাচ্চার খাবার হয়ে গেছে, মা একটু হাতে করে টেস্ট করে দেখছেন, তারপর সেই হাতেই আবার বাচ্চাকে পরের গ্রাসটা দিয়ে দিচ্ছেন। বা বাচ্চার খাবার হয়ে গেছে, মা প্রথমে চামচে তুলে নিজের মুখে একবার দিলেন, খাবারটা টেস্ট করে দেখলেন যে গরম টরম আছে কিনা বা খাবারটা টেস্ট ঠিক আছে কিনা, দেখার পর সেই চামচটা দিয়ে পরের বার বাচ্চাকে খাইয়ে দিলেন। এর ফলে কিন্তু মুখ থেকে সরাসরি জীবাণুটা বাচ্চার দেহে চলে যাবে। খাবার যদি টেস্ট করাতে হয়, কোনো সুস্থ মানুষ যার কোনো ভাইরাল ইনফেকশন নেই তাকে দিয়ে টেস্ট করানো যেতে পারে, অথবা একটা পাত্র থেকে খাবারটা আগে টেস্ট করা হলো, তারপর মা ভালো করে হাতটা ধুয়ে নিলেন, তারপরে বাচ্চাকে সেই পরিষ্কার হাত দিয়ে সেখান থেকে খাবারটা তুলে তুলে বাচ্চাকে খাওয়ানো উচিত। এবার এত কিছু মেনে চলার পরেও কিন্তু মায়ের দেহ থেকে ভাইরাল ইনফেকশন বাচ্চার দেহের মধ্যে যেতে পারে এবং বাচ্চারও ঠান্ডা লাগার মতন সমস্যা হতে পারে। কারণটা খুবই সহজ, কারণটা বাচ্চাদের ইমিউনিটি খুবই কম থাকে। এমন অনেক সময় আমরা দেখেই থাকি যে আমরা যারা বাড়ির বড়রা আছি, দেখবে কারোর হয়তো সর্দি কাশির মতন সমস্যা হয়েছে, তো বাড়ির অন্যদের কিছুই সমস্যা হয়নি, বা একজন দুজনের হয়তো সমস্যা হয়েছে, বাকিদের কোনো সমস্যা হয়নি। তার কারণ বড়দের মধ্যে ইমিউনিটি পাওয়ারটা ভালোভাবে তৈরি হয়ে গেছে, ফলে একজনের অসুস্থ হলেও আর একজনের যে সর্দি কাশির মতো সমস্যা হবে তার কোনো মানে নেই, তারা লড়াই করতে শিখে গেছে। কিন্তু বাচ্চারা তো ছোট, ইমিউনিটি আস্তে আস্তে তৈরি হচ্ছে। এবার বাচ্চাদের ওই জন্য চট করে ঠান্ডা লাগার মতন সমস্যা হতেই পারে। আস্তে আস্তে যত ওরা বড় হবে, বিভিন্ন রকম জীবাণু ওদের দেহের মধ্যে ঢুকতে থাকবে এবং তাদের সাথে আস্তে আস্তে ওরা লড়াই করতেও শিখে যাবে। এইভাবে ওদের ইমিউনিটিটাও তৈরি হয়ে যাবে। তবে সুস্থতা তো সবসময়ের জন্যই কাম্য, তাই মাকেও সুস্থ থাকতে হবে, সুস্থ থাকার চেষ্টা করতে হবে। আর যদি বাচ্চারও কোনো সমস্যা হয়ে থাকে, তো সেক্ষেত্রে ওষুধ দিয়ে হোক বা হোম রেমেডির মাধ্যমে হোক, বাচ্চাকেও চট করে যাতে বাচ্চা সুস্থ হয়ে যায় সেই ব্যবস্থাটাও আমাদের নিতে হবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেলটা, আমাদের চ্যানেলের সঙ্গে অ্যাটাচ থেকো। থ্যাংক ইউ।